যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা সময় পেলেই ছুটে যান বাফেলো সিটির ট্রিফট নেচার প্রিজার্ভ পার্কে। দর্শনার্থীদের উপভোগ করার জন্য রয়েছে বিশ্রামাগার, ট্রিফট হার্ব, জেন ডার্লিং এডুকেশন সেন্টার এবং ইভেন্ট স্পেস সহ নানা সুবিধা। 264 একর আয়তনের এই সংরক্ষিত বনাঞ্চলটি প্রাণীদের অভয়ারণ্য হিসেবে তৈরি করা হয়। এর পেছনে রয়েছে একটি চমকপ্রদ ইতিহাস। মূলত এই পার্কটি জর্জ ওয়াশিংটন ট্রিফটের মালিকানাধীন একটি বিশাল দুগ্ধ খামারের অংশ ছিল এবং পরে এটি একটি ট্রান্সশিপমেন্ট কেন্দ্রে পরিণত হয়। 1950 সাল থেকে 1960 সালের মধ্যে এখানে কয়লা এবং লোহার স্তূপের কারণে শহরের অন্যতম আবর্জনার স্তূপে পরিণত হয় এটি। এখানকার উদ্বিগ্ন নাগরিকরা পরিবেশকে সুরক্ষা করতে শহরের আইন প্রণেতাদের এলাকাটি সংরক্ষণের জন্য উদ্বুদ্ধ করেন। পরে 1972 সালে বাফেলো সিটি এই জমিটি কিনে নেয় এবং একটি সংরক্ষিত বনাঞ্চল তৈরির উদ্যোগ নেয়। প্রাকৃতিক বনাঞ্চল হিসেবে গড়ে তুলতে জমিটিতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয় 1976 সালে। লোহালক্করের আবর্জনা স্তূপ থেকে প্রকৃতি সংরক্ষণের রূপান্তর প্রক্রিয়া শুরু হয়। সে সময় প্রায় 2 মিলিয়ন ঘনফুট কঠিন মিউনিসিপ্যাল বর্জ্য কাদামাটির সাথে মিশেছিল। সংরক্ষণের জন্য অন্য অংশ থেকে খনন করা মাটি দিয়ে একে প্রস্তুত করা হয়। এখানকার পুকুরগুলোকে বড় করা হয় এবং গাছ ও বনফুল রোপণ করা হয়। এছাড়া বনভূমিকে বিভিন্ন প্রাণীর আকর্ষণ উপযোগী করে তৈরি করা হয়। 1982 সালে বাফেলো মিউজিয়াম অফ সায়েন্সের একটি বিভাগের অধীনে সংরক্ষিত বন হিসেবে গড়ে তুলতে একে ট্রিফট নেচার প্রিজার্ভ নামে পরিবর্তন করা হয়। দীর্ঘ সময়ের ব্যবধানে আজ এই ট্রিফট নেচার প্রিজার্ভ পার্কটি চমৎকার একটি প্রাকৃতিক বনভূমিতে পরিণত হয়েছে। এই অঞ্চলের প্রাণীদের জন্য এর জলভূমি, বনাঞ্চল এবং বিশাল ঘাস বন একে অভয়ারণ্যে পরিণত করেছে। যে অরণ্যের স্বপ্ন বহু বছর আগে দেখেছেন এখানকার নাগরিকরা, তা এখন বাস্তব। এখানকার জলভূমিতে চড়ে বেড়ায় নানা ধরনের জলচর পাখি। জল আর জঙ্গলের এক অপূর্ব মেলবন্ধন এই ট্রিফট পার্ক। এখানে বনের ভেতর দিয়ে হাঁটলে মনে হয় না এটা আমেরিকার কোনো জায়গা। প্রকৃতি যেন তার মতো করে পসরা সাজিয়েছে এই বনে। বনের গভীরে হাঁটতে গিয়ে একসময় দেখা মেলে এক পাল হরিণের সাথে। পর্যটকরা যেন এখানকার প্রকৃতিকে সুন্দরভাবে উপভোগ করতে পারেন, সে কারণে পুরো অঞ্চল জুড়ে রয়েছে কাঠের সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে একসময় দর্শনার্থীদের মনে হবে যেন ধান খেতে চলে এসেছেন। তবে এগুলো ধান বা বনের গাছ নয়, বড় ধরনের ঘাস জাতীয় গুল্ম। এখানকার প্রকৃতিকে অক্ষুণ্ণ রাখতে এগুলোকে প্রাকৃতিকভাবেই বেড়ে উঠতে দেয়া হয়। এই বনভূমির ইতিহাস জানলে পর্যটকদের বিশ্বাস করতে কষ্ট হবে যে একসময়ের লোহালক্করের বাগার হচ্ছে আজকের এই ট্রিফট নেচার পার্ক।